তোরা আজকে দুষ্টুমি করছিস না। আয়, তোদের একটি গান শোনাই, ছোট্ট একটি দুটি লাইন। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় একটি তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় ফল দেব খেতে রাধে, কৃষ্ণে গান দেব শিখিয়ে। কিরে ময়না, গান গাচ্ছিস? কিরে, আমার সঙ্গে গান গাচ্ছিস? কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা